ইস, ট্রেনটা মিস করে দিলাম, একটু আগে এলেই ট্রেনটা পেয়ে যেতাম। আপনাদের কি এরকম সমস্যা হয় ট্রেন ধরার সময়? যদি হয়ে থাকে তো আপনাদের জন্য এই ভিডিওটি। আজ আমি আপনাদেরকে একটি দারুণ অ্যাপ্লিকেশন শেয়ার করব, যেখান থেকে আপনি একদম ট্রেনের টাইম টেবিল আপনার হাতের মুঠোয় পেয়ে যাবেন এবং আপনি সেই সময়সূচি অনুযায়ী আপনি ট্রেন ধরতে চলে আসবেন এবং আপনি কখনো ট্রেন ফেল করবেন না। তো এর জন্য কি করবেন, ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না। তো ভিউয়ার্স, এর জন্য আপনাদেরকে প্লে স্টোর থেকে একটি ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। তো প্লে স্টোর ওপেন করে আপনারা গুগল প্লেতে গিয়ে সার্চ করবেন সাব কলকাতা ট্রেন বলে সার্চ করা মাত্রই প্রথমে যে অ্যাপ্লিকেশনটা শো করবে, এটা একটা দারুণ পপুলার অ্যাপ্লিকেশন, 1 মিলিয়ন ডাউনলোড এবং 4.4 রেট রয়েছে। তো এইখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমি সরাসরি ওপেন করি। ওপেন করা মাত্র এরকম একটা ইন্টারফেস শো করবে। তো লেখা থাকবে কলকাতা সাব এবং নিচে দেখুন এখানে একটা অপশান আছে যে অ্যাকসেপ্ট বলে একটা অপশান আছে। তো সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো টাইম টেবিল লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই পারমিশন চাইছে, অ্যালোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে টাইম টেবিলটি ডাউনলোড করতে হবে বা সময়সূচি ডাউনলোড করার জন্য আপনারা সিম্পল ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করা মাত্রই 1 মিনিট ওয়েট করবেন। দেখুন এটা ডাউনলোড হতে শুরু করেছে এবং জাস্ট এ মিনিট ওয়েট করবেন। এটাতে কখনোই কেটে দেবেন না, কারণ এটাই হচ্ছে মানে ট্রেনের সময়সূচি। এটা কখনোই কাটবেন না, এটা ডাউনলোড করে নেবেন সবাই। আর অ্যাপ্লিকেশনটা অবশ্যই ভালো, অবশ্যই ডাউনলোড করে নেবেন। এটা আপনাদের প্রত্যেকেরই কাজে লাগবে আমার মনে হয়, যারা ট্রেনে যাতায়াত করে। তো ডাউনলোড হয়ে গেল, এবার ওকেতে ক্লিক করবেন। সাকসেসফুল দেখিয়ে দিয়েছে। এবার আপনার টাইম টেবিল অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই আপনাদের এখানে দেখুন উপরে অপশান আছে, এটা হচ্ছে সোর্স ট্রেন, আপনি যেখান থেকে যাবেন। তো আমি ধরুন আমি এখানে ভগবানগোলা দিলাম, BHAG WANGOL ভগবানগোলা। এবার দেখুন সাইডে আমি সার্চ অপশানে ক্লিক করলাম এবং দেখুন BQG এটা আমি সিলেক্ট করে দিলাম আমাদের স্টেশনটির নাম। তো হয়ে গেল। এবার সিম্পল, এবার আমি মানে কোথায় যাব, তো আমি এবার যাব বারহামপুর। তো বারহামপুর বারহা লিখে সার্চ করলাম এবং এটা বারহামপুর কোড BPC দিয়ে দিল। এবার আজকে তারিখের মানে ট্রেনটা দেখব, তার জন্য এখানে আপনি দুটো অপশন রয়েছে, ফাইন্ড ট্রেন ফর দ্য ডে, আজকের দিনের ট্রেন, আর এটা এক সপ্তাহের ট্রেন। তো আমি আজকের দিনের ট্রেন সার্চ করব। তো সিম্পল সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে এখানে পুরো ডিটেলস কিন্তু আমরা পেয়ে যাব। তো এখানে দেখুন যে লালগোলা রানাঘাট ইমু প্যাসেঞ্জার মানে এত টাইমে আছে আর এত টাইমে পৌঁছাবে, কখন ট্রেন আছে বা কটার দিকে ছাড়বে বা সব কিছু ডিটেলস কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটার মধ্যে পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশনটা আপনাদের নেট ইউজ করতে হবে না, অ্যাপ্লিকেশনটা হচ্ছে অফলাইন অ্যাপ্লিকেশন। তো আপনাদের নেট না থাকলেও কিন্তু এটা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই সকল হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর যদি আপনি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর আপনি যদি এরকম টেকনিক্যাল বিষয়ে কিছু শিখতে চান তো অবশ্যই বেল আইকনটি অন করে আমাদের সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। থ্যাঙ্কস ফর ওয়াচিং, টেক কেয়ার।